ডনের খেয়াল বলরুম চাই, অতএব ভাঙো, যা কিছু পুরাতন ভেঙে ফেলো। ইতিহাসের থোড়াই কেয়ার, হেরিটেজের হিসেব কে কবে রেখেছে? $300 মিলিয়ন খরচ করে তৈরি হবে 90,000 স্কোয়ার ফিটের নতুন বলরুম। ট্রাম্পের বাঞ্ছা পূরণে তাই ভাঙা পড়ল হোয়াইট হাউসের ইস্ট উইং। The ballroom. I think there'll be nothing like it, and it's being paid for 100% by me and some friends of mine, donors to it. The government's paying absolutely nothing. We're also working with the military on it because they want to make sure everything's perfect, and the military is very much involved in this. They want to make sure everything is absolutely beautiful. You can see the kind of interiors that we're talking about. That's an interior of the ballroom, and it's the highest level. And you see it goes beautifully with the White House. I mean, the mix is beautiful. So over the years, many presidents have made changes. This obviously would be the biggest change, but this was something they've wanted for at least 150 years. লম্বা তার ইতিহাস। বহু বছর আগেই সেঞ্চুরি করে ফেলেছে ইস্ট উইং। 1902 সালে প্রেসিডেন্ট থিওডর রুজভেল্টের আমলে তৈরি। তখন ইস্ট টেরেস নামে তাকে চিনত সকলে। ফ্র্যাঙ্কলিন রুজভেল্টের প্রেসিডেন্সিতে নতুন করে বানানো হয় ইস্ট উইং। এই ইস্ট উইংয়ের নিচেই রয়েছে একটি গুপ্ত বাংকার। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার অ্যাটাকের সময় ভাইস প্রেসিডেন্ট ডিক চেনিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ওই বাংকারে। 2020 সালের বিক্ষোভের সময় ট্রাম্পকেও সেখানেই নিয়ে যাওয়া হয়। আমেরিকার ফার্স্ট লেডি এবং হোয়াইট হাউস কর্মীদের অফিসের পাশাপাশি ইস্ট উইংয়ে ছিল প্রেসিডেন্টের নিজস্ব সিনেমা হলও। প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডের স্ত্রী বলেছিলেন, হোয়াইট হাউসের ওয়েস্ট উইং যদি আমেরিকার মস্তিষ্ক হয়, ইস্ট উইং তাহলে হৃদয়। সেই ইস্ট উইংয়ে এখন অতীত। ইতিহাস আর ঐতিহ্য ধ্বংসের দায় বিদ্ধ ডোনাল্ড ট্রাম্প। I was shocked to hear and see that they are demolishing a part of the White House, and then upon further investigation I found out they're demolishing it to build a ballroom. I'm astonished. It's pretty upsetting. Number one, I don't know that this is something clearly that the public has a right to know and to weigh in on, because this is America's house. This house does not belong to any one official. It belongs to the people. It's just a developer doing what a developer does and trying to not caring about anything except their own profit and image. And we have a developer as a president, so he can do that to the White House. 1792 সালে হোয়াইট হাউসের জন্ম। 1814 সালে ব্রিটিশ সেনার হানায় পুড়ে যায় ওয়াশিংটনের সাদা বাড়িটি। তারপর থেকে বহুবার সংস্কার হয়েছে হোয়াইট হাউসের। প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্ট যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রয়োজনে ইস্ট উইংকে নতুন করে গড়ছেন, তখন গেল রব তুলেছিলেন রিপাবলিকানেরা। তাঁদের বক্তব্য ছিল, রুজভেল্ট নিজের ভাবমূর্তি উজ্জ্বল করতে পয়সা নষ্ট করে হোয়াইট হাউসের সংস্কার করছেন। এরপর প্রেসিডেন্ট ট্রুম্যানের সময়ও সাদা বাড়ির ব্যাপক সংস্কার হয়। কিন্তু আমেরিকার হেরিটেজ বিশেষজ্ঞদের একাংশের মতে এবারের মতো এত বড় পরিবর্তন এর আগে হয়নি। ক্ষমতায় আসার অনেক আগে থেকেই হোয়াইট হাউসে বলরুম বানানোর স্বপ্ন ট্রাম্পের। ওবামা প্রেসিডেন্ট থাকাকালীনই ট্রাম্প সেই বলরুম বানিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তার বাংলো মার আলাগোতে যেরকমটি রয়েছে। ট্রাম্পের যুক্তি, স্টেট ডিনারের আয়োজন করতে এমন এক ঘরেরই প্রয়োজন যেখানে হাজার খানেক লোকের জায়গা হয়। অতএব নতুন বলরুম। নিন্দুকেরা অবশ্য বলছেন, আমেরিকার ইতিহাসে নিজের ছাপ রেখে যেতে চান ট্রাম্প। স্থাপত্যের চেয়ে বেশি পাকাপোক্ত আর কী বা হতে পারে? মোদির প্রধানমন্ত্রীত্বে দিল্লির পুরনো স্থাপত্য ভেঙে নতুন সেন্ট্রাল ভিস্তার নির্মাণের সাক্ষী থেকেছে ভারত। তৈরি হয়েছে নতুন সংসদ ভবন। তখনও ইতিহাস ধ্বংসের অভিযোগ উঠেছিল। এবারে মোদির বন্ধুর দেশেও একই অভিযোগ। দেশ বদলায়, শাসকের চরিত্র বোধহয় বদলায় না।